হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল দীপালিজ ইটিং শো। আমরা এখন চেন্নাই অ্যাপেলোর হসপিটালে আছি। আমরা একটু ডক্টর দেখালাম, তারপর আমরা এখানে লাঞ্চ সারলাম ক্যান্টিনে। তো লাঞ্চের মেনু ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর স্যুপ। আমি, আমার ভাইঝি, আমার ভাই, আমার ভাইবউ এবং আমার পাড়ার এক ভাই, এরা আমরা মিলে এই লাঞ্চটা করলাম। আর আমার হাজব্যান্ড পরে লাঞ্চটা করবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমরা মোটামুটি আছি, কেননা ডক্টরের কাছে আছি, বুঝতে পারছো। এখন ভিডিওগুলো আমরা ঠিকমতো দিতে পারছি না। ভিডিওটা আমাদের মানে কি বলবো, কখনো দিচ্ছি কখনো দিতে পারছি না। তোমরা কেউ কিন্তু আমাকে ভুলে যেও না, সবাই মনে রেখো। আর সবাই প্রে করো যেন আমরা এখানে সুস্থভাবে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরতে পারি। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভাত নেই, ঘরে ভাত হয়নি। কে ভাই সে ভাত অর্ডার করে দিতে দিই। খাওয়ার নিচে দেখা যাচ্ছে না। তোদের হচ্ছে, তোদের তোলা হচ্ছে। হাই কর, হাই করো।
দিত না নয় দিত তুমি দেখ এই ভিডিও ছোট দিকে পাঠাবে না ছোট দিকে পাঠানো নিয়ে তো কথা না আমি তো ইউটিউবে দেখে দেখে নিই আমি ছোট দিকে কালকে বলে দিয়েছি খবরদার জন্য কেউ প্রথম মুখে না বলে আমি ভিডিও করে ছাড়িয়েছি খেতে পারছি না রে না এটা নয় আগের দিনটা করেছিলাম বলে দিয়েছে না আমাদের জল খাবে পাচ্ছে না আর তোমরা সবাই ভালো থেকো আমাদের ভিডিওটাকে অবশ্যই শেষ অবধি দেখো লাইক করো শেয়ার করো কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও বেল আইকনটা অবশ্যই ক্লিক করো যাতে আমাদের ভিডিওগুলো আপলোড করার শেষ